Assalamualaikum everyone. This is me Mehrun Nissan once again live join hui kichi from Nibir Fashions. Shobai ke welcome to join korchen ebong join korte korte kindly ektu janiye dite hobe je amar voice ta thik ache kina daily dekhte ebong shunte parchen kina cuz ajke kintu most exclusive hocche amra lehenga collection plus shari collection showcase kora hobe. Shobai ke welcome. Ami kintu khubi gorgeous ekta as you can see मरून कलर रेड कलर लहंगा देखें और सिंपलर मध्य देखें से अवश्य कमेंट कर गॉर्जियस मध्य देखान सिम्पल मध्य देखान और हमें एक लाइक बजेट बोलते जॉइन कर फिलते बिकॉज आज के कलेक्शन गुलो लिटरली खुबी खुबी प्रिटी एंड गॉर्जियस होते जाए एट द सेम टाइम सबाई के बोलते जरा जॉइन कर कलेक्शन गुलो किन्तु अनेक बेशी गॉर्जियस एंड सामने जेहेतु वेडिंग सीजन चले वेडिंग सीजन पड़ार जो एकदम ही एकदम ही परफेक्ट हो. हाय हेलो जन्नतुल आपू केमन वेलकम टू लाइव सेशन तरह जॉइन कर फिलबो. तो जेहतु सामने वेडिंग सीजन चले आसे एकदम ही हमें अक्टोबर नवेम्बर तो स्टार्ट हो जाए नवेम्बर डिसेम्बर एंड जानुअरी. सो फर्स्ट डे हमें एक ब्यूटीफुल ब्यूटीफुल मरून लहंगा दिए स्टार्ट कर कि बोलें अपना सबाई मरून देखते चान ना कि पेस्टल टोन देखें ओके लाल कलर देखान आपू कम प्राइस देखान. अच्छा ठीक है आपू हमारे अनेक प्राइस रेंज आो एक अपना चूज कर देते तो सब फर्स्ट डे हमें ब्यूटीफुल एक मरून रेड मैं रेड मेरून ओर एक कलर दिए स्टार्ट कर फेलि जेहतु हमारे सब हमें फर्स्ट प्रेफारेंस थे यक मरून रेड लहंगार. तो सब फर्स्ट डे हमें एरक सुंदर एक कलर टी स्टार्ट कर फिलबो आप वेलवेटर मध्य है एक क्लोज कर देखिए दीची पुरोटार मध्य क्योंकि एरक सुंदर कर लुक आते एरक सुंदर एक जेरि वर्क पे जा स्टोन रही है वेलवेट क्योंकि एक रयल टाइप एक ग्रीन कलर मरून कलर वाइब पे जाता पड़े आज प्राइस को एक प्राइस दे ब्लैक शाड़ी देखा ठीक आज के शाड़ी देखो बाई दे ओके फुल देखा जाना फुल देखा जाना आज दूर गले फुल देखा सब टॉप पोर्शन चले जाब प्रत्येक कलर किन्तु खुबी खुबी ब्यूटीफुल एंड प्रिटी होते जाच्छे. सो तातरी को एक जॉइन कर फेली. अच्छा अपू ए मेरून लहंगाटार प्राइस को तो बोलो अपू तुम्हें अच्छा ठीक है फुल देखा जाए एक पिछले जाए फुल देखा जाए हमारे ब्यूटीफुल ब्यूटीफुल लहंगा नेक्स्ट एड होते लुक एट दिस टॉप पोर्शन एड हो एकदम ही न्यू एसे निबिड़ फैशने और अपने जरा जरा वेलवेटर मध्य किस गॉर्जियस कलेक्शन चाचन तरह क्योंकि परफेक्ट होते जाए वाओ ये क्योंकि एक्सट्रा दुपट्टा पा एर वेलवेटर मध्य और एक दुपट्टा पा जो हम नेटर मध्य थको जो हमें अपना माथा नहींज माथा वेलवेटर दोपट्टा एक बस भारि हो जाए. सो सबा आई हम नेटर दोपट्टा बस प्रिफार कर प्राइस थकते 47,550 টাকা 47,550 টাকা কিন্তু এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছি আমরা. তো যার পছন্দ হচ্ছে আমি একটু ক্লোজ এসে দেখিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে কিন্তু আমরা নিবিড় ফ্যাশনে ইনবক্স করে ফেলতে পারি. এটা কিন্তু 50k এর নিচে যাদের বাজেট রয়েছে মানে 50k এর মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হতে যাচ্ছে এটা আমরা এখন রেখে দিচ্ছি. আর এরপর আপনারা কিন্তু লেহেঙ্গার প্রেফারেন্স গুলো বলতে পারিস আপনারা কি কি টাইপের লেহেঙ্গাটা দেখতে চাচ্ছেন আমরা একটু ওয়েট করব আমরা লেহেঙ্গাটা একটু রেখে চলে আসছি আবার আপনাদের কমেন্টে. ওকে আপু তোমার ফরা পড়েছো সেটা প্রাইস কত আমাদের জন্য কত ছিল আমরা তো সবার লাস্টে আমার সবার লাস্টে আছে আমার তো সবার লাস্টে হচ্ছে বলা হবে প্রাইস জানতে হচ্ছে তাহলে নাইস লাগছে থ্যাংক ইউ আপু ক্যামেরা একটু দূরে নিলে ঠিক হবে ক্যামেরা আছে এখন দূরে নেওয়া হয়েছে ক্যামেরাটা দূরে নেওয়া হয়েছে আমার তো আমি একটু দূরে গিয়ে দেখে দিচ্ছি আই होप এখন একটা ফুল ভিউ পাওয়া যাচ্ছে এটা হচ্ছে অল ওভার লেহেঙ্গাতে একটা ভিডিও পিকচার সবকিছু আপলোড দেওয়া হয়ে যাবে তখন আপনারা ইজিলি দেখে নিতে পারবে. আর নেক্সট হচ্ছে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাবো লাইভের পরপরই আমরা সব আপলোড হ্যাঁ লাইভের পরপরই হচ্ছে আমাদের উইদিন 1 আওয়ারের মধ্যে হচ্ছে সবগুলো আপনাদের পিকচার ভিডিও আপলোড হয়ে যায়. এইটা ছাড়া একটু গ্রেট বেশি পড়তে যাচ্ছে না মানে একটু ডিফারেন্ট গোল্ডেন টোনের মধ্যে কিছু নিতে যাচ্ছে তাদের জন্য পারফেক্ট হবে পুরোটা কিন্তু লেহেঙ্গা আমাদের এরকম বিউটিফুল একটা গোল্ডেন কালার প্লাস একটা মরুনের টাচ রয়েছে এর মধ্যে
এটাও খুবই খুবই গর্জিয়াস, লুক এট দিস ওয়ার্ক। ওকে, খুবই সুন্দর করে, কিন্তু এটার মধ্যে এত এত স্টোনস দেওয়া রয়েছে, অ্যাম্বুটি ওয়ার্ক রয়েছে, আমার নিচে সিকোয়েন্সও পেজ আছে। এটা দামানটা দেখেছেন কত গর্জিয়াস একটা দামান পোর্শন ওর পেজ আছে। লিটারালি এই লেহেঙ্গাটা কেউ মিস করবে না। গেস্টদের জন্য লেহেঙ্গা দেখতে চাই, গেস্টদের জন্য লেহেঙ্গা আছে, ঠিক আছে, আমরা দেখাচ্ছি। আগে আমরা একটু ব্রাইডাল গুলো দেখাই, কারণ ব্রাইডাল গুলো হচ্ছে সব ব্রাইড আগে দেখতে চাই, তো ব্রাইডটা একটু আমরা বেশি প্রায়োরিটি দেখি বলেন। এটাও কিন্তু আমাদের নিউ এসেছে একদম, আর এটা অনেক অনেক বেশি গর্জিয়াস। এগুলার ঘেরও অনেক, এবং এগুলো হচ্ছে খুবই ডিটেইলিং ওয়ার্ক করা, একদম খুবই মিহি কাজের মধ্যে আসছে। কন্ট্রাস্ট এখানে বেশ কিছু কালারের কন্ট্রাস্ট আছে, বাট একটু মারুন কালার, প্যাস্টেল জাস্ট মারুনটা হাইলাইট, মানে হাইলাইট হচ্ছে। হ্যাঁ, এটা যারা একটু বেশি মারুন নিতে চাচ্ছে না, লাইক আমরা একটু কন্ট্রাস্টে নিব, তাদের জন্য পারফেক্ট হবে। এটা একটু মারুন অ্যান্ড হচ্ছে একটা গোল্ডেন টোন, একটু কন্ট্রাস্টে দেওয়া রয়েছে। এটা টপ পোর্শনটা যখন দেখাবো তখন বুঝতে পারবেন। এটার কেয়ার কিন্তু অনেক দেয়া, অ্যাজ ইউ ক্যান সি, কেয়ারের কোনো আমাদের কমতে হবে না। আমি দূরের থেকে হচ্ছে আপনাদের লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, কজ না হলে ফুল লুকটা আমাদের আসবে না। আজকে আমি হচ্ছে লেহেঙ্গা দেখাবো, আজকে আমি ভালো মতো এর জন্য একটা শুজ পরে এসেছি, আজকে আমি সুন্দর মতো হচ্ছে আগে পিছিয়ে করতে পারবো। নেক্সট হচ্ছে আমাদের এটা টপ পোর্শনটা পেজ আছে, এটা টপটা আবার এরকম সুন্দর একটা কিন্তু আমাদের মারুন, মানে রেড ওয়াইন টাইপ একটা কালারের মধ্যে পেজ আছে, আমরা এটা একটু সুন্দর করে করে নিচ্ছি। এটা যখন মেক করে পরবেন গাইস, 1000 times বেটার লাগবে। সো এটা হচ্ছে আমাদের ওয়াও, এইটা হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শন, ভেলভেটের দোপাট্টাটা, আর আরেকটা রয়েছে আমাদের এই দোপাট্টা, কিন্তু হালকা কন্ট্রাস্ট হবে, একটা সুইট পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। ওকে, এইটা হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শনটা, এটাতে পুরো একটা ট্রেডিশনাল ব্রাইড লাগছে। এটার প্রাইস থাকছে 53,995 টাকা, 53,995 টাকা, এটা আমি একটু ক্লোজ করে আছি, পিকচার নিয়ে নিয়ে আসি। ওকে, ফটোর পিকচার নিয়ে নিই। তাড়াতাড়ি কমেন্ট করে জানাই, আমার মনে হচ্ছে আমি এটা তাড়াতাড়ি পরে আসি, এত বেশি গর্জিয়াস। আমার মনে হয় না একটা ব্রাইডের এর থেকে বেশি গর্জিয়াস লেহেঙ্গা পরার দরকার আছে, এত বেশি সুন্দর আছে। আমরা যেহেতু রেড কালার মেরুন কালার দেখিয়েছি, এখন একটা ডিফারেন্ট একটা কালার দেখাবো। আমরা একটু ওয়েট করে আমরা একটু রেখে চলে আসছি, এরপর লেহেঙ্গাটা হচ্ছে একটা ডিফারেন্ট কালার মধ্যে হবে। এসব কিন্তু আমাদের 2024 ব্রাইডদের জন্য স্পেশাল। আপু, গোল্ড কালারের মধ্যে দুপাটের মধ্যে লেহেঙ্গা দেখা আছে, ঠিক আছে আপু, আপু শো সাম সেমি ব্রাইডাল কালেকশন টু ফর আস ব্রাইডমেডস, আচ্ছা ঠিক আছে দেখাবো। অবশ্যই আমাদের কাছে ব্রাইডমেডদের জন্য অনেকগুলো কালেকশন রয়েছে, সব কালেকশন শোকেস করা হবে। নেক্সট থাকছে হচ্ছে এটা আমাদের খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে, যারা হচ্ছে রেড অ্যান্ড হচ্ছে মারুন দেখে দেখে বোর হয়ে গেছে, তাদের জন্য এটা পারফেক্ট আছে। এটার প্রাইসটাও কিন্তু রিজনেবল হবে, এটার মধ্যে অনেকের পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কালারটা দেখেন কত বিউটিফুল একটা, আমাদের হট পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, পুরোটার মধ্যে কিন্তু গোল্ডেন কালার স্টোনস রয়েছে, আর এটা হচ্ছে আমাদের সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, নেটের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের নেটের মধ্যে পেজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে হচ্ছে আমাদের ব্লিং ব্লিং করছে, লিটারালি এটা এত বেশি গর্জিয়াস। এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, এটা হচ্ছে আমাদের খুবই বিউটিফুল এক একটা স্টোনস এর মধ্যে করা, 15-20K এর মধ্যে, আচ্ছা ঠিক আছে আপু লেহেঙ্গা দেখাবো, ঠিক আছে আপু দেখাবো, অবশ্যই দেখানো হবে, অনেক রেঞ্জের মধ্যে, 10K থেকে তো মানে একটা গুড রেঞ্জের মধ্যে হচ্ছে আমাদের লেহেঙ্গা পেয়ে যাবো। ঠিক আছে, এটা আমরা সুন্দর করে একটু সেট করে নিবো, এটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস, কালারটা হবে হচ্ছে আমাদের হট পিঙ্ক কালার। ওকে, সেটা আমরা সুন্দর করে একটু সেট করে নিচ্ছি, অ্যান্ড দেন চলে যাবো হচ্ছে এটা টপ পোর্শন। লুক অ্যাট দিস, এইটা হচ্ছে আমাদের খেরটা পেয়ে যাবেন, অনেক বেশি খের দিয়ে দেওয়া রয়েছে, অ্যান্ড নেক্সট চলে যাচ্ছি এটা টপ পোর্শনে। সবগুলো কালারই অনেক বেশি সুন্দর, যেগুলো কালারই দেখাচ্ছি না কেন সবগুলো আই হোপ আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হচ্ছে। আমি বলবো এখন যেহেতু একটু হালকা হচ্ছে আমাদের ওয়েডিং সিজন, আর এখন ওয়েডিং সিজন স্টার্ট হয়ে গিয়েছে, বিকজ অলরেডি হচ্ছে এখন অক্টোবর চলছে, আমাদের হচ্ছে নভেম্বর ডিসেম্বরে কিন্তু সবার বিয়ের ডেটসও পড়ে যাবে, এখন হচ্ছে লাস্ট মোমেন্ট আমি বলবো। ওকে, এইটা হচ্ছে আমাদের খুবই সুন্দর টপ পোর্শনটা পেয়ে যাচ্ছি, টপটা আমি একটু পরে সামনে এসে দেখিয়ে দিব, আগে হচ্ছে আমরা একটু সুন্দর করে এটা পিকচারটা নিয়ে নিই। এটা হচ্ছে আমাদের টপ পোর্শনটা, ওয়াও, এটা যখন মেক করে পরবেন অ্যাকচুয়ালি তখন কিন্তু আরো অনেক বেশি সুন্দর দেখা যাবে। এটা দোপাট্টাও হবে এরকম সুন্দর একটা নেটের মধ্যে, সো হিয়ার ইজ দ্য বিউটিফুল দোপাট্টা, যার পছন্দ হচ্ছে তার দিয়ে ইনবক্স করে দেবেন। প্রাইস ইজ অনলি, এটাও 53,995 টাকা হবে প্রাইস, এটা কিন্তু খুবই প্রেটি, একটু এটা পরে একটু পাকিস্তানি পাকিস্তানি টাইপের বাইক দিচ্ছে, রাইট, ওরকম টাইপের মধ্যে হচ্ছে, ওয়াও, এটা পুরোটা দোপাট্টা দেখেছেন, পুরোটা দোপাট্টার মধ্যে না হচ্ছে আমাদের এরকম সুন্দর করে ছোট ছোট স্টোনস রয়েছে, জারি ওয়ার্ক রয়েছে। এটা আমি একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
এইটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা ছিল খুবই সুন্দর একটা হচ্ছে আমাদের লুক এট দিস কত বেশি গর্জিয়াস আপু 10k এর মধ্যে লেহেঙ্গা দেখান 10k এর মধ্যে আছে ঠিক আছে আপু দেখাচ্ছি ওকে হোয়াট ইজ দ্য প্রাইস অফ দ্য ইউর ওয়্যারিং আমার সেটা পরে আছে এটা প্রাইস একটু পরে বলা হবে একটু ওয়েট করতে হবে গাইস হ্যাঁ আমরা একটু ওপেন আমারটা প্রাইস হচ্ছে একদম লাস্টে মেনশন করে দিব আমারটা ডিটেইলসটা বলবে তো একটু লাস্ট পর্যন্ত আমারটা দেখাশোনা হচ্ছে ওয়েট করতে হবে ওকে একটু ওয়েট করে ফেলি কারণ এটা হচ্ছে মোস্ট এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা সো মোস্ট এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা সো অবশ্যই একটু ওয়েট করলে খারাপ হয় না নেক্সট ডে হচ্ছে আমরা আরেকটা সুন্দর লেহেঙ্গা দেখবো এটা হচ্ছে একটু শ্যাম্পেন টোনের মধ্যে হবে এর আগে লাইফ টাইম একটা শাড়ি পরেছিলাম কাইন্ড অফ ওই টোনের মধ্যে বাট এটার কালার কম্বিনেশন অনেক অনেক বেশি গর্জিয়াস ওয়াও এটা অনেক বেশি খরচের একটা লেহেঙ্গা এটাও পেয়ে যাচ্ছি আমরা ভেলভেটের মধ্যে এটা আমরা একটু ঘেরটা দেখে দিই আপনাদের ফার্স্টে লুক এট দিস এত বেশি ঘের পেয়ে যাচ্ছি আমরা লেহেঙ্গাটা সেখানে ওকে সো এটা হচ্ছে আমাদের লেহেঙ্গা একটু ক্লোজ করে দেখিয়ে দেই লুক এট দিস মানে 1 ইঞ্চি জায়গাও না এখানে হচ্ছে আমাদের ফাঁকা নেই পুরোটা লেহেঙ্গার মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস করে আমাদের ছোট ছোট করে আমাদের হোয়াইট কালার গোল্ডেন কালার মধ্যে স্টোনস পেয়ে যাচ্ছি এর থেকে গর্জিয়াস লেহেঙ্গা আমার মনে হচ্ছে না দরকার আছে এটা খুবই খুবই গর্জিয়াস একটা হচ্ছে আমাদের শ্যাম্পেন টোনের মধ্যে পেয়ে যাচ্ছি আর এটা হচ্ছে আমরা সুন্দর করে একটু সেট করে নিচ্ছি আজকের কালার কন্ট্রাস্ট গুলো গাইস অনেক বেশি প্রিটি হতে যাচ্ছে এর আগের দিন হচ্ছে আমাদের শাড়ি স্পেশাল লাইভ হয়েছিল আজকে হচ্ছে আমাদের লেহেঙ্গা স্পেশাল লাইভ আজকে শাড়ি দেখানো হবে অবভিয়াসলি আজকে সে শাড়িগুলো পরে দেখাবো তো এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা কালার পেয়ে যাচ্ছে আর নেক্সট হবে হচ্ছে আমাদের এটা হচ্ছে টপ পোর্শনটা এরকম গোল্ডেন কালার মধ্যে আমি টপ পোর্শনটা দেখছি আমি একটু ক্লোজ এসে কমেন্ট করে পড়ি ওকে আপু আপনাকে প্রিন্সেস মতো লাগছে থ্যাংক ইউ সো মাচ আচ্ছা দুটো লেহেঙ্গা একসাথে পরা তো দ্যাটস ওয়াই এইভাবে আছে তাহলে আমি একটু জোরে আসতে পারতাম তো যাই হোক এটা হচ্ছে আমাদের টপ পোর্শনটা পেয়ে যাচ্ছে এরকম সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে আর বাই দ্য ওয়ে এসব কিন্তু কাট কাট করে হচ্ছে একটা একটা সাথে একটা সেট করা রয়েছে বাট আপনারা যখন মেক করবে তখন সবগুলো একসাথে চলে আসবে সো এটা আমরা একটু সুন্দর করে সেট করে নিব ওকে সো লুক এট দিস এইটা হচ্ছে আমাদের খুবই সুন্দর টপ পোর্শন চলে আসছে আর নেক্সট হবে হচ্ছে আমাদের এটার দোপাট্টা যেটাও পেয়ে যাচ্ছি নেটের মধ্যে এরকম সুন্দর নেটের মধ্যে দোপাট্টা পেয়ে যাবো এটাও সবার পছন্দ হচ্ছে গাইস তাড়াতাড়ি করে কিন্তু আমাদের ইনবক্স করে ফেলতে পারি এটার প্রাইস থাকছে আমাদের আচ্ছা 61,995 টাকা ওকে 61,995 টাকা হবে এই লেহেঙ্গাটার প্রাইস যা এটা পছন্দ হচ্ছে গাইস তাড়াতাড়ি ইনবক্স করে ফেলতে পারি লিটারালি এটা মোস্ট গর্জিয়াস এটা আমি ভাবিছিলাম যে এইট কি চাস আচ্ছা ঠিক আছে সো এটা হচ্ছে যার পছন্দ হচ্ছে গাইস তাড়াতাড়ি করে তিন বক্স করে ফেলতে পারি এটা আমরা একটু ব্লাউজ পিসটা ক্লোজলি দেখে নিচ্ছি ওকে এটা হচ্ছে আমাদের অল ওভার টপ পোর্শনে কাজটা হবে লুক এট দিস কতটা গর্জিয়াস করে করা রয়েছে আচ্ছা আপনারা কিন্তু কি কি লেহেঙ্গা দেখতে চাচ্ছেন তাড়াতাড়ি কমেন্টে জানাতে পারি আমরা কিন্তু এরকম টাইপের লেহেঙ্গা আপনাদের দেখানোর ট্রাই করব আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম আলিজা তালুকদার আপু কেমন আছেন কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আপু আলভিরা আয়ান আপু তোমারটার প্রাইস আমারটার প্রাইস একটু পরে বলা হবে ডিয়ার একটু ওয়েট করতে হবে সো এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর স্টোনস পেয়ে যাচ্ছি কালারটা এটার অনেক অনেক বেশি সুন্দর আমারটার প্রাইস একদম লাস্টে বলছি সো এটা হচ্ছে আমরা সুন্দর করে একটু সেট করে নিব রেডমি স্লো আচ্ছা সমস্যা নেই এটা আমরা এভাবে একটু করি কিছুক্ষণ ওয়েট করি আচ্ছা এটা দুপাটটা এখন আমরা দেখিয়ে দিচ্ছি এটা দুপাটটা ও মাই গড অনেক বেশি গর্জিয়াস এটা হচ্ছে এরকম সুন্দর একটা প্যানেলের মতো পেয়ে যাচ্ছেন কালারটা দেখেছেন কত বেশি সুন্দর এসব হচ্ছে রয়্যাল ব্রাইড যারা হতে চান নিজেদের ওয়েডিং ফাংশনে তাদের জন্য পারফেক্ট হবে আচ্ছা 10k এর মধ্যে কিছু দেখাও 10k এর মধ্যে আছে ঠিক আছে আমরা দেখানোর ট্রাই করছি ব্রাইডসমেডদের লেহেঙ্গা আছে ওকে দেখানো হবে একটু আমাদেরকে টাইম দেবেন কাই সেটা আমরা রেখে দিচ্ছি রেড কালারটা না হ্যাঁ অনেক রেডটা দেখার জন্য আমি বেশি এক্সাইটেড ব্লুটা হচ্ছে ব্রাইডসমেডদের জন্য একদম পারফেক্ট হবে দেখে খুবই সুন্দর একটা হচ্ছে সিয়ারা ব্লু কালার এই কালারটা আমার অনেক অনেক বেশি ফেভারিট কালারটা দেখতেই পারছেন এটা কতগুলো কলি দিয়ে দেওয়া রয়েছে দেখতেই পারছেন কতটা সুন্দর আর এটা কিন্তু আমাদের বেশিক্ষণ স্টকে থাকবে না মনে হচ্ছে এটার কালারটা দেখেছেন কত বেশি সুন্দর হাই আপু হ্যালো নুসরাত জাহান আপু কেমন আছেন ওয়েলকাম টু আর লাইভ সেশন সেটা হচ্ছে আমাদের অল ওভার সুন্দর করে আমাদের জারি অ্যান্ড স্টোনস পেয়ে যাচ্ছে এই কালারটা গাইস মিস করারই মতো না এত বেশি গর্জিয়াস একটা লেহেঙ্গা এটার ঘেরটা আমি যদি দেখাই আপনাদের লোক এত বেশি ঘেরে ফেসাচ্ছে ঘেরটা যদি হচ্ছে ক্যামেরায় আসছে না বাট আপনার যখন সামনাসামনি আমাদের যে কোনো একটা স্টোর ভিজিট করবো তখন বুঝতে পারবো
এইজন্য হচ্ছে আমাদের এত জায়গা স্টোর দেয়া যাতে আপনি একটু কষ্ট করে আমাদের যে কোনো একটা স্টোর ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর লেহেঙ্গা গুলো দেখে ফেলতে পারবেন। আমরা জাস্ট হচ্ছে আপনাদের একটা গ্লিমস দিয়ে দিচ্ছি যে আমাদের শোরুম গুলোতে আপনারা কি কি হচ্ছে টাইপের ই পাবেন, আর জাস্ট হচ্ছে আপনাদের ভিজিট করতে হবে যে কোনো একটা স্টোর। নেক্সট স্টোরে যাচ্ছি, এটার আমাদের টপ পোর্শন, এটার প্রাইসটা একটু রিজনেবল হবে, 31,595 টাকা। এটা কিন্তু প্রিটি রিজনেবল এরকম গর্জিয়াস লেহেঙ্গার জন্য। সো এটা হচ্ছে আমাদের টপটা পেয়ে যাচ্ছি এরকম। ওয়াও, এটার কালারটা মাশাআল্লাহ খুবই প্রিটি। আজকে যে কয়টা ড্রেস দেখাচ্ছি, লেহেঙ্গা দেখাচ্ছি, সবগুলোই মাশাআল্লাহ আমার মনে হচ্ছে আমি লাইক পরে ফেলি। লাইক এটা হচ্ছে সুন্দর করে আমরা একটা সেট করে ফেলছি। সেইটা হচ্ছে আমাদের নেটের মধ্যে পেয়ে যাচ্ছে দুপাট্টার পোর্শনটা, যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে কিন্তু ইনবক্স করে ফেলতে। বিয়ের লেহেঙ্গা আছে, অবশ্যই অবশ্যই বিয়ের লেহেঙ্গাই সব দেখানো হচ্ছে আমাদের কাছে, সব ওয়েডিং ফ্রেন্ডলি লেহেঙ্গাই হচ্ছে দেখানো হয়। একটু ওয়েট করতে হবে সবগুলোর জন্য, একটু কাইন্ডলি ওয়েট করে ফেলি। আর নেক্সট হচ্ছে আমাদের, আমি বলবো এটা হচ্ছে একটা বলিউড টাইপ লেহেঙ্গা। ওকে, বলিউড এরকম লাইক সাবিস আছে ইন্সপায়ার, না এটা হচ্ছে একটু সাবিস আছে টাইপের একটা আমাদের ইন্সপায়ার লেহেঙ্গা বলতে পারেন। খুবই কর্শিয়াস আর এরকম টাইপের লেহেঙ্গা কিন্তু অনেক ট্রেডিশনাল, একদম ট্রেডিশনাল। হ্যাঁ, বেঙ্গলি যে ব্রাইড আছে লেহেঙ্গা পরতে চাই তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। আর এটা আমি একটু ক্লোজ করে দেখাবো, কালারটা খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, 20K এর মধ্যে দেখতে যাচ্ছে। ঠিক আছে আপু, দেখাবো এইটা আগে দেখেন যে কি গর্জিয়াস। এটা দামানের যে আমাদের কাজটা রয়েছে, আর এটার ঘেরটার জন্য আপনার হচ্ছে ফ্যান হয়ে যাবেন। আর এটা ব্রাইডদের জন্য আমি বলবো, সেটা একদম রেড কালার সুন্দর একটা হচ্ছে লালের মধ্যে পড়তে চান তাদের জন্য একদম পারফেক্ট হবে। এটা হচ্ছে একদম আমার মনে হচ্ছে সবচেয়ে স্যাচি একটা ব্রাইড লাগবে আপনাকে এটা পারচেস করলে। লিটারালি এই লেহেঙ্গাগুলো আমার অনেক অনেক পছন্দ হয়, বিকজ অনেক লেহেঙ্গা থেকে না একটু ডিফারেন্ট টাইপ হয়ে থাকে, এসব একদমই হচ্ছে আউট অফ দ্য বক্স টাইপের কিছু। তো এটা হচ্ছে আমরা সুন্দর করে একটু সেট করে নিবো। সেটা হচ্ছে আমরা, ওয়াও এটার ঘেরটা দেখেছেন, লিটারালি কত বেশি ঘেরে পেশ আছে এই লেহেঙ্গাটা। আর লিটারালি কালারটা অনেক, ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের উপরে করা, সিল্কের উপরে, এটা প্রিমিয়াম সিল্কের মধ্যে পারি আমাদের নিবিড় ফ্যাশন। এটার প্রাইসটা দেখার জন্য অনেক এক্সাইটেড, এটার প্রাইস আছে 27,595 টাকা। ওয়াও, 30 এর কমে হচ্ছে যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই মাস্ট গো ফর দিস ওয়ান। এটা খুবই গর্জিয়াস ছিল, আর এটা যখন মেক করে পরবেন আপনাকে লিটারালি একটা সার্ভিস আছে ব্রাইড লাগবে। এটা খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে, একদম যে ট্রেডিশনাল বাঙালি ব্রাইড তার হচ্ছে কালারটা এই কালার, রেড কালার লেহেঙ্গাটা। আমার পরে অনেকদিন ইচ্ছা, ইনশাল্লাহ একদিন হচ্ছে আমি এরকম একটা লেহেঙ্গা পরে চলে আসবো। এইটা হচ্ছে আমরা রেখে দিচ্ছি গাইস। এটার প্রাইস কিন্তু কোয়াইট রিজনেবল ছিল, সবগুলো লেহেঙ্গা দেখতেই পারছেন কতটা গর্জিয়াস, যত বেশি কাজ তত বেশি প্রাইস এরকম। কোন ব্রাঞ্চ এটা? এটা হচ্ছে আমাদের বসুন্ধরা ব্রাঞ্চ, বেবি পিঙ্ক দেখতে চাচ্ছি। ঠিক আছে, আমি কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যেই পড়া। হাই আপু, হ্যালো নামে কাপু, কি কেমন আছেন? সবাইকে ওয়েলকাম। বেবি পিঙ্ক আমারটা হচ্ছে একটু, না বেবি পিঙ্ক না, আমারটা আমারটা একটু মফ পিঙ্ক, না ডাস্টি টাইপের একটা মফ। না আমার কালারটা হচ্ছে, আমি না লাইটের দেখে কালার বুঝতে পারছি না। তো এটা হচ্ছে হালকা একটু পিঙ্কি, একটু আমাদের একটু ডাস্কি টাইপের কালার। ওকে, নেক্সট ডে হচ্ছে যারা যারা গোল্ডেন আর হচ্ছে মরুন কালার মিক্স একটা কালার দেখে চাচ্ছে তাদের জন্য সুন্দর একটা লেহেঙ্গা। এটা প্রচুর কাজ, এটার মধ্যে কিন্তু ফিগার ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা অনেক সুন্দর করে, না কালারফুল, একটু হালকা গ্রিন কালার পাবেন, পার্পল কালার পাবেন, সবগুলোর কালার কন্ট্রাস্টে হচ্ছে এটা করা রয়েছে। কালারের ক্ষেত্রে এটা আমি বলবো একটা বেস্ট হতে যাচ্ছে। পুরোটার মধ্যে কিন্তু ফিগার ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা, হালকা হচ্ছে গ্রিন কালার অ্যাম্বুটি ওয়ার্ক রয়েছে, মেরুন রয়েছে, পার্পল রয়েছে, অনেকগুলো কালার কন্ট্রাস্টে করা। আপনারা যদি সামনাসামনি দেখতে পারতে, আমি বলবো এসব জাস্ট আপনাদের গ্লিমস দেওয়া হচ্ছে, আপনারা হচ্ছে সব দেখার জন্য মাস্ট যে কোনো একটা স্টোর ভিজিট করেন আর বসুন্ধরা সিটিতে চলে আসেন, বিকজ এটার কালারটা
এখানে আছে এবং আমাদের অনেক হিউজ কালেকশন আছে যেগুলো পড়েছে সব নাম সব আছে ঠিক আছে বাট এই কালেকশনগুলো সেম টু সেম চাইলে বসুন্ধরা বসুন্ধরা চলে আসতে হবে ঢাকার মধ্যে সবাই জানেন বসুন্ধরা তো কোথায় আছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যে কোনো হচ্ছে আমাদের যে কোনো টাইম চলে আসতে পারি এটা হচ্ছে আমাদের অল ওভার গর্জিয়াস গর্জিয়াস কাজ করা something in orange আচ্ছা ঠিক আছে orange color দেখাবো এটা হচ্ছে আমাদের all over color টা as you can see খুবই সুন্দর একটা stone work রয়েছে fitter work রয়েছে জারি রয়েছে এটার ঘেরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের একটা look at এত সুন্দর একটা ঘের পেজ আছে আর ঘের নিয়ে সব একটু কনসার্ন থাকে যে আমার এখন বিয়ের লেহেঙ্গা ঘের হবে কিনা অবশ্যই হবে আপনারা চাইলে কিন্তু আমাদের স্টোরে আসতে পারেন ওকে আমি জানি বিয়ের লেহেঙ্গা সবাই হচ্ছে দুই তিন মাস আগে থেকে তো শপিং মোটামুটি স্টার্ট করে ফেলেন তো এই সময় আমি বলবো তাড়াতাড়ি চলে আসতে পারলে কিন্তু মেরুন কালার এর মধ্যে আমরা লেহেঙ্গা দেখিয়েছি সো একটু কষ্ট করে হচ্ছে লাইকটা যখন শেষ হবে আবার একটু দেখে নেবেন তো যারা জয়েন করছি তাড়াতাড়ি করে জানিয়ে ফেলি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা আজকে লেহেঙ্গা গুলো কিরকম লাগছে সেটা অবশ্যই জানাতে পারি নেক্সট হবে হচ্ছে একটা বিউটিফুল বিউটিফুল ল্যাভেন্ডার কালার মধ্যে এই ল্যাভেন্ডার কালার আই নো সবারই অনেক অনেক বেশি পছন্দ হবে ওয়াও এটা পুরোটা না এত বেশি হচ্ছে আমাদের ব্লিঙ্ক করছে এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সের কারণে ইয়েস এটা হচ্ছে খুবই সুন্দর সিকোয়েন্সের কারণে হচ্ছে এত সুন্দর ব্লিং ব্লিং করছে এটা হচ্ছে আমাদের ফুল লেহেঙ্গা চল লুক অ্যাট দিস পুরোটার মধ্যে কিন্তু গর্জিয়াসলি আমরা এই সিকোয়েন্সে মাল্টি কালারের মধ্যে হচ্ছে সিকোয়েন্স ইউজ করা হয়েছে দেখতেই পারছে আর এসব কিন্তু সবগুলো নিউ এসেছে মনে হয় একটা দুটো করে অ্যাভেলেবল হবে প্রত্যেকটা লেহেঙ্গা সো অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু আমরা ইনবক্স করে ফেলতে পারি সবের জন্য অর সিম্পলি আপনারা জাস্ট একটা যে কোনো স্টোর ভিজিট করবো আমরা এটাও আমরা একটু সেট করে নিবো এটাও বাই দ্য ওয়ে নেটের মধ্যে হবে যারা একটু ব্রাইডসমেডরা যে যে লেহেঙ্গা চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট হতে যাচ্ছে এটা হচ্ছে যে কোনো একটা লাইক ব্রাইডের কাজিন সিস্টার তাদের জন্য একদম পারফেক্ট হবে আর ব্রাইডও নিতে পারেন চাইলে এত বেশি গর্জিয়াস তো এটা হচ্ছে আমাদের বিউটিফুল লেহেঙ্গাটা হবে নেক্সট পেজ আছে হচ্ছে আমাদের এটার সাথে এটার হচ্ছে টপ পোর্শনটা পেজ আছে ওকে আজকে সবগুলো কালারই হচ্ছে মাস্ট মাস্ট পারচেজ করার মতো ওকে এটার পর হচ্ছে আমরা টপে চলে যাচ্ছি খুবই সুন্দর নেটের মধ্যে দুপাট্টা পেয়ে যাচ্ছি কমেন্ট করে জানাতে পারি আজকে সবগুলো লেহেঙ্গা হচ্ছে মোস্ট প্রিটি কালেকশন
সো নেক্সট চলে যাচ্ছি ওয়াও এটাও থাকছে আমাদের একদম মারুন রেড এর মধ্যে যেটা হচ্ছে আপনারা সব রাইডার পছন্দ করেন আর একটা ভেলভেট লেহেঙ্গা মারুন রেড এর মধ্যে হবে সেটা আমরা সুন্দর করে দেখে নিব আর এটার কালারটাও মাশাআল্লাহ খুবই পছন্দ এটা আমরা একটু সুন্দর করে দেখে নিচ্ছি লুক অ্যাট এইটা হচ্ছে আমাদের ঘেরটা পেজ আছে না এটা ভেলভেট এর মধ্যে হওয়ার কারণে এটা আরো বেশি গর্জিয়াস লাগছে এটা পুরোটা হচ্ছে আমাদের ল্যাঙ্কেটার মধ্যে স্টোনস পেজ আছে ফ্লোরাল এমবডি ওয়ার্ক পেজ আছে না এটা হচ্ছে যারা একদম রেড ব্রাইট হতে চান তাদের জন্য একদম পারফেক্ট হতে যাচ্ছে আর এটা হচ্ছে আমাদের দামানটা পুরোটার মধ্যে কিন্তু আমাদের গর্জিয়াসলি এমবডি ওয়ার্ক পেজ আছে এই সব লেহেঙ্গা হচ্ছে যারা রেড ব্রাইট রয়েছেন তাদের জন্য তো পারফেক্ট হবে চাইলে আপনারা ব্রাইডসমেডটাও নিতে পারেন ম্যাচিং ম্যাচিং করে এটাও কিন্তু একদম নিউ স্টক এসেছে অনেক বেশি লাইট ওয়েটের মধ্যে এটা আমি একলাও করতে পারবো ওকে এটা খুবই লাইট ওয়েটের মধ্যে আমাদের প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আমাদের আপনাদের জন্য লাইট ওয়েট লেহেঙ্গা আনা হয় যাতে হচ্ছে ইজিলি আপনারা ক্যারি করতে পারেন সেটা আমরা একটু সুন্দর করে সেট করে নিচ্ছি ওকে সেটা হচ্ছে আমাদের লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন কতটা বিউটিফুল একটা কালার আমি একটু সামনে আসি এখনো ফুল দেখা যাচ্ছে ক্যামেরাতে হ্যাঁ ফুল ঠিক আছে সো আমরা এই সেখানে দাঁড়িয়ে থাকি নেক্সট হবে হচ্ছে আমাদের এটা টপ পোর্শনটা আজকে কিন্তু অনেক প্যাস্টেল কালার লেহেঙ্গা রয়েছে ওটার জন্য একটু ওয়েট করতে হবে এন্ড দেন শাড়িও রয়েছে আমাদের কিছু ওকে সো এটা হচ্ছে আমাদের টপ পোর্শনটা পেয়ে যাচ্ছি কালারটা মাশাআল্লাহ খুবই আর নেক্সট হবে হচ্ছে আমাদের এটা ওয়াও এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছি ভেলভেটের মধ্যে এন্ড নেক্সট হবে হচ্ছে আমাদের এটার নেটের মধ্যে দুপাট্টা সো হিয়ার ইজ দ্য বিউটিফুল বিউটিফুল দুপাট্টা প্রাইস থাকছে 29,850 টাকা সো এইটাও হচ্ছে আমাদের 30,000 মধ্যে পেয়ে যাচ্ছি সো যারা একটু রিজনেবল প্রাইস এক্সক্লুসিভ লেহেঙ্গা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আর হচ্ছে ওয়েট করা লাগবে না তাদের করে নিবিড় ফ্যাশন আমরা ইনবক্স করে ফেলবো যে কোনো একটা আউটলেট ভিজিট করব সব আউটলেটে কিন্তু এরকম টাইপের আমাদের কালেকশন রয়েছে নিউ নিউ যে কোনো একটা ভিজিট করতে পারি আমরা আর যারা এক্স্যাক্টলি সেম কালেকশন চাচ্ছে তারা কিন্তু হচ্ছে আমাদের বসুন্ধরা আউটলেটে চলে আসতে পারি আর নেক্সট হবে হচ্ছে আমাদের আরেকটা সুন্দর গোল্ডেন কালার মধ্যে এটা হচ্ছে যারা একটু ফ্লোরাল একটু আগে হচ্ছে এখানে কাস্টমার এসে একটু ফ্লোরাল টাইপের লেহেঙ্গা দিতে চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে এটা একদম পারফেক্ট সেটাও হচ্ছে আমাদের গোল্ডেন কালার মধ্যে এটা একটু ট্রেডিশনাল না এটা একটু মডার্ন ব্রাইট যারা রয়েছে তাদের জন্য হচ্ছে পারফেক্ট হবে ওকে ওকে শাড়ি দেখা হচ্ছে ঠিক আছে আপু শাড়ি দেখাবো একটু ওয়েট করি আমরা শাড়ি হচ্ছে স্টার্ট করবো কিছুক্ষণের মধ্যে নেক্সট হবে হচ্ছে একটু মডার্ন ব্রাইটদের জন্য এটা হচ্ছে খুবই সুন্দর একটা অনেক অনেক বেশি গর্জিয়াস এটা হচ্ছে ব্রাইডসমেড যারা রয়েছেন তারা পারচেস করতে পারেন আপনি দেখেন হিউজ ক্যান ক্যান লেদার রয়েছে এটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের কারণে একটার সাথে হচ্ছে একটা একটু লেগে আছে এটা হচ্ছে একদম ইজি প্রাইসটা এখনই বলে দেবো আপু এটা একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আমাদের অল ওভার সিকোয়েন্সে কাজ করে এটা হচ্ছে সিকোয়েন্সের কারণে ওকে ওয়াও আরো সুন্দর করে ব্লিং ব্লিং করবে ওকে দিস ইজ আইভরি কালার হ্যাঁ অ্যাকচুয়ালি আইভরি টাইপের ইয়া আইভরি কালার বলা যায় বেজ স্টোন আমি সামনাসামনি দেখছি তো আমার কাছে এক এক সময় এক এক কালার লাগছে লাইটিং এর কারণে সামনে গেলে এক কালার লাগে পিছনে ক্যামেরা থেকে দেখলে একটা কালার লাগে ইয়া কাইন্ড অফ আইভরি স্টোন বেজ স্টোন এরকম মিক্সড টাইপ একটা টোন হবে সো এটা আমরা সুন্দর করে সেট করে নেবো আর একটু স্কিন কালারের মধ্যে আমি বলবো যারা একদম স্কিন টোনের মধ্যে চাচ্ছেন ওকে তাদের জন্য পারফেক্ট হবে এটা হচ্ছে আমাদের ওয়াও কালারটা খুবই প্রিটি এটার আমার কালারটা না একদম সিমিলার লাগছে রাইট আমারটা আর এটার যে লেহেঙ্গাটা রয়েছে আচ্ছা যাই হোক এটা হচ্ছে আমাদের একটু বললাম না একটু ট্রেডিশনাল কম যাদের হচ্ছে পারচেস করার ইচ্ছা রিসেপশনের জন্য আর হচ্ছে আমাদের এনগেজমেন্টের জন্য তাদের জন্য পারফেক্ট হবে এইটা হচ্ছে আমাদের অল ওভার টপ পোর্শন ওয়াও এটা খুবই প্রিটি এটা কিন্তু অনেক বেশি লাইট ওয়েটের মধ্যে লিটারালি এটা কোনো ওয়েটই নেই মনে হচ্ছে সেটা হচ্ছে আমাদের অল ওভার টপ অ্যান্ড নেক্সট হবে হচ্ছে আমাদের এটার গর্জিয়াস গর্জিয়াস তো পাটার পোর্শন পেয়ে যাচ্ছে এটা হচ্ছে আমাদের লেহেঙ্গাটা এটা হচ্ছে আর পছন্দ হচ্ছে গাইস তাড়াতাড়ি করে কিন্তু আমরা ইনবক্স করে ফেলতে পারবো পিকচার এটা প্রাইস থাকছে 23,995 টাকা অনলি যার পছন্দ হবে তাড়াতাড়ি করে আমরা ইনবক্স করে ফেলবো দেরি করাই যাবে না গাইস এত গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা এটা একটাও থাকবে না পার্টি লেহেঙ্গা দেখাও এটা কিন্তু কাইন্ড অফ পার্টি লেহেঙ্গা তো আপনারা পড়তে পারবেন ধরেন হচ্ছে কোনো আপনারা লাইক রিসেপশনে যেতে যাচ্ছেন গেস্টরা তারা কিন্তু একটু ইজিলি পারচেস করতে পারছে বাট এটা গর্জিয়াস অ্যাট দ্য সেম টাইম একটু সিম্পল সিম্পলের মধ্যে গর্জিয়াস যে একটা আছে না ওরকমের মধ্যে আর যারা হচ্ছে মোস্ট গর্জিয়াস বলতে চান তারা আমার লেহেঙ্গাটা পড়তে পারবে
এটা হচ্ছে রেখে দিচ্ছি এরপরে এরকম টাইপের মধ্যে বাট কালার ডিফারেন্ট দেখানো হবে এখনকার কালারটা থাকছে হচ্ছে খুবই গর্জিয়াস একটা পিঙ্ক কালার মধ্যে বাট মাই গড গাইস এটা যে দেখাবো না এটা হচ্ছে লিটারালি আমার মনে হচ্ছে দেখানোর সাথে সাথে সবাই মানে পারচেজ করার জন্য মানে মারামারি করা স্টার্ট করবো বিকজ এটা এত বেশি সুন্দর একটা বার্বি টাইপ একটা পিঙ্কের মধ্যে এটার কালারটা আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা কতটা সুন্দর হতে যাচ্ছে এটা হচ্ছে আমাদের দমান পোর্শনে মানে এইটার না 1 ইঞ্চি জায়গা হচ্ছে আমাদের বাকি নেই এটার এত সুন্দর কাজ এটার ক্ষেত্রটা আমি দেখিয়ে দিচ্ছি এটা ব্রাইডরা তো নিতেই পারেন তার সাথে যারা যারা গর্জিয়াস ব্রাইডমেড হতে চান তাদের জন্য একদম পারফেক্ট আছে এটা আমি বলবো গাইস কেউ মিস করবেন আমার সামনে কোনো প্রোগ্রাম থাকলে আমি মাস্ট এক পিঙ্ক কালারটা মানে ছেড়ে দিতাম না ওকে সো প্রিটি থ্যাংক ইউ সো মাচ নুসরাত ডিয়ার থ্যাংক ইউ সো মাচ সো এটা হচ্ছে আমার সুন্দর করে একটু ওদের জন্য দেখিয়ে দেব এইটা হচ্ছে আমাদের ওয়াও কালারটা দেখতেই পারছি কতটা প্রিটি দেখা যাচ্ছে আর নেক্সটটা হবে হচ্ছে আমাদের এটা টপ পোর্শনটা কালার মাশাআল্লাহ সবগুলো আর অনেক বেশি সুন্দর হচ্ছে এগুলোই দেখাচ্ছি আমার নিজেরই ভালো লাগছে অনেস্টলি নেক্সট কালার চলে যাচ্ছি আমরা নেক্সট হবে হচ্ছে আমাদের আরেকটা বিউটিফুল এটা হচ্ছে আমাদের টপ পোর্শনটা পেয়ে যাবে এরকম নেটের মধ্যে হবে আমাদের টপটা লুক অ্যাট দিস এইটা হচ্ছে আমাদের টপটা পেয়ে যাচ্ছে ওকে মেক করার পর কিন্তু আরো বেশি সুন্দর দেখা যাবে আমি তো এখন জাস্ট হচ্ছে হোল্ড করে দেখাচ্ছি একটু যাতে আমরা বুঝতে পারি সো এটা হচ্ছে আমাদের টপ এন্ড নেক্সট হবে হচ্ছে আমাদের এটার দোপাট্টা লুক অ্যাট দিস পুরোটা দোপাট্টার বর্ডারে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে সিকোয়েন্সও রয়েছে আমরা একটু পরে ক্লোজ করে দেখাবো এটার প্রাইস থাকছে ২৭৫০০ টাকা এটার প্রাইস হবে অনলি ২৭৫০০ টাকা এটা যা পছন্দ হচ্ছে গাইস অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু আমরা নিবিড় ফ্যাশন ইনবক্স করে ফেলতে পারি প্রাইস আপু বলে দেওয়া হয়েছে মাত্র ওকে নেক্সট হচ্ছে আমাদের আরো সুন্দর এখন অফ হোয়াইট কালারটা ওকে স্যার এখন হচ্ছে আমরা সুন্দর একটা অফ হোয়াইট কালার লেহেঙ্গা দেখে নিবো এটা রেখে আপনার জন্য বেনিফিট লাইক সাইজ ম্যাচ হয়ে গেলে আপনাদের এক্সট্রা করে মেকিং এর কস্টিং ও লাগলো না আপনার এমনি পারচেজ করে ফেলতে পারছেন নেক্সট থাকছে হচ্ছে আমাদের ও লেহেঙ্গাটাই মেক হয়ে এসেছে এইটা হচ্ছে আমাদের লেহেঙ্গাটির ঘেরটা আপনারা বুঝতে পারবেন না কতটা একদম মেক করা রয়েছে তো এটা হচ্ছে একদম স্টিচ করা লেহেঙ্গা খুবই সুন্দর একটা আমাদের অফ হোয়াইট টোনে মানে ক্রিম একটা হোয়াইট কালারের মধ্যে পুরোটার মধ্যে হচ্ছে পার্পল কালার আমাদের হোয়াইট কালার এরকম সুন্দর আমাদের সিকোয়েন্স পেয়ে যাচ্ছি আর এটার ঘেরটা যদি আমি আপনাদেরকে দেখাই এইটা হচ্ছে আমাদের ঘের পেয়ে যাবে এই লেহেঙ্গাটা হচ্ছে একদম স্টিচ করা দ্যাটস এরকম দেখা যাচ্ছে এটা আমরা এইভাবে ধরে রাখতে হবে ওকে সেটা হচ্ছে আমাদের লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছি আর এটা একটু মডার্ন টাইপের টপস রয়েছে বাট এটার সাথে কিন্তু আপনারা স্লিভ অ্যাড করতে পারবেন স্লিভস এর কাপড় দেওয়া রয়েছে এটা হচ্ছে এইভাবে এসেছে এটা খুবই মনীষ মালহোত্রা ইন্সপায়ার্ড লাগছে ওকে যারা মনীষ মালহোত্রা ইন্সপায়ার্ড কিছু চাচ্ছেন তারা এটা পারচেস করতে পারেন এটা হচ্ছে আমাদের টপ পোর্শনটা পেয়ে যাচ্ছে বাট ডোন্ট ওয়ারি এটার সাথে আপনার এক্সট্রা করে স্লিভস এর কিন্তু ম্যাটেরিয়ালটা দিয়ে দেওয়া রয়েছে আপনারা চাইলে হচ্ছে এই যেটা ব্যাক পোর্শন ফ্রন্ট পোর্শন এক্সট্রা হচ্ছে আমরা ইনারও সেট করে দিতে পারবো যদি আপনারা চান তো এটা হচ্ছে আমরা সুন্দর করে খুবই সুন্দর খুবই গর্জিয়াস করে মেক করা পুরোটার মধ্যে কিন্তু স্টোনস রয়েছে হ্যাঁ এটা নিচে হচ্ছে আমাদের স্লিভস এর ম্যাটেরিয়ালটা কিন্তু দিয়ে দেওয়া রয়েছে আপনারা ইজিলি স্লিভস অ্যাড করতে পারবেন চাইলে হচ্ছে ফুল স্লিভ অ্যাড করতে পারেন হাফ স্লিভ অ্যাড করতে পারেন আর যারা চান স্লিভলেস ও পরে ফেলতে পারে ওকে সো নেক্সট হচ্ছে আরেকটা সুন্দর কালার চলে যাবো আজকে সবগুলো কালারই মোস্ট গর্জিয়াস হতে যাচ্ছে সো গাইস কোথাও যাওয়া যাবে না আজকে সুন্দর সুন্দর আমাদের ড্রেসগুলো দেখে যেতে হবে
তো নেক্সট চলে যাচ্ছি আমাদের আরেকটা সুন্দর প্যাস্টেল টোনের মধ্যে এটা হচ্ছে একটু পেস্তা টাইপের একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি এটা অনেক লাইট ওয়েটের মধ্যে নেটের মধ্যে পেয়ে যাচ্ছি অল ওভার কিন্তু গর্জিয়াসলি এমবডি ওয়ার্ক রয়েছে এটা অনেক বেশি গর্জিয়াস এই লেহেঙ্গাটা কারটা পছন্দ হচ্ছে এটাও কিন্তু মোস্ট আজকে মনে হচ্ছে সবথেকে গর্জিয়াস লেহেঙ্গা হচ্ছে আপনাদের দেখানো হচ্ছে এটা যার পছন্দ হচ্ছে গাইস আমরা কিন্তু তাতে ইনবক্স করব এটা হচ্ছে সবথেকে ডিফারেন্ট একটা কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর এরকম টপ পেয়ে যাচ্ছে এটাও যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি প্রেমেন্ট বক্স করে ফেলবো মাত্র আচ্ছা আপু আপনার পরা লেহেঙ্গাটার প্রাইস আমার পরা লেহেঙ্গাটার প্রাইস একটু পরে আমরা বলবো একটু পরে ওকে একটু ওয়েট করে ফেলি এটা অনেক সুন্দর অনেক বেশি গর্জিয়াস এন্ড এটার মধ্যে যেই লাইক হচ্ছে আমাদের এটা হচ্ছে মিরর ওয়ার্ক পুরোটা হচ্ছে খুবই গর্জিয়াস মিরর ওয়ার্ক এর মধ্যে আপনারা যদি সামনাসামনি একবার দেখতে কত বেশি গর্জিয়াস তাহলে হচ্ছে এটা ফ্যান হয়ে যেতে এটা আমি একটু একটু করে করছি আর একটু একটু করে ওনার সবকিছু কিন্তু মিরর ওয়ার্ক আছে হ্যাঁ এটা তো পাঁচটা আমি একটু ক্লোজ করে দেখাই এটা সাইডে কিন্তু আবার এই যেরকম টেসল না টেসল পালিশ যেন বলে তো পালিশ টেসল বালিশ টেসল কে পিলো টেসল যেটাই বলেন ওইটা রয়েছে আর এটার মধ্যে যদি আমি দোপাট্টাটা একটু দেখাই আপনাদেরকে পুরোটা দোপাট্টা কিন্তু খুবই গর্জিয়াস লুক অ্যাট দিস পুরোটা দোপাট্টার মধ্যে হচ্ছে আমাদের এরকম ক্রিস্টালস আমাদের পেয়ে যাচ্ছি এরকম ওয়াও ক্রিস্টাল বিটস গুলো রয়েছে পুরোটার মধ্যে কিন্তু একদম স্মল সাইজের মিরর্স পেয়ে যাচ্ছি আমরা এটা হচ্ছে পুরোটা দোপাট্টার মধ্যে আমাদের কাজটা পেয়ে যাচ্ছে সেটা আমরা অফিসে লাস্টে দেখবো ওকে এটা হচ্ছে আমরা পিকচার আপলোড দিয়ে দিবো আর হচ্ছে ভিডিও আপলোড দেওয়া হবে ওইখানে আপনারা আরো ডিটেলে দেখতে পারবেন বাট আই হোপ যে এখন বুঝতে পারছেন যে কতটা গর্জিয়াস লেহেঙ্গা পুরোটা ব্লাউজ পিসেও কাজ করা ব্লাউজ পিসের স্লিভেও হচ্ছে আমাদের ক্রিস্টাল বিটস রয়েছে ওকে তো নেক্সট চলে যাচ্ছি এটাও থাকছে এটা কি শাড়ি এখন হচ্ছে কিছু শাড়ি কালেকশন আমরা দেখবো আপনাদের জন্য দেখাবো এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা হোয়াইট কালার অফ হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আর এটা মাশাআল্লাহ অনেক বেশি এটা আমরা একটু এভাবে দেখে নিচ্ছি এটা হচ্ছে আমাদের শাড়ির কালারটা আর লুক অ্যাট দিস মাশাআল্লাহ খুবই প্রিটি এটা হচ্ছে আমাদের অল ওভার একটা অফ হোয়াইট টোনের মধ্যে পেয়ে যাচ্ছে আমি একটু ক্লোজ এসে দেখিয়ে দিই ওয়াও এটার মধ্যে হালকা হালকা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা লাইক একটু গ্রিন রয়েছে একটু ব্লু কালার রয়েছে বা এটা পরলে যা সুন্দর লাগবে এটা যার পছন্দ হচ্ছে গাইস তাতে আমি বক্স করে ফেলবো এটার মধ্যে আরেকটা বিউটিফুল কালার হবে এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা লাইট পিঙ্ক কালার ওয়াও এইটা হচ্ছে আমাদের কালারটা ইউ আর মাই ফেভারিট থ্যাংক ইউ ইসরা জাহান তোমা আপু আপু কম বাজেটের মধ্যে রেড ব্রাইডাল গাউন দেখাও প্লিজ আচ্ছা ঠিক আছে আপু রুম আপু আমরা দেখাচ্ছি একটু পরে দেখাবো এটার হচ্ছে প্রাইস থাকছে 13,995 টাকা সেটা যার পছন্দ হচ্ছে গাইস আমরা তাড়াতাড়ি করে কিন্তু ইনবক্স করে ফেলতে পারি কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর যারা একটু ব্রাইডাল ওয়ার চাচ্ছেন বাট রিজনেবল প্রাইসের মধ্যে তারা কিন্তু শাড়ি দেখতে পারেন কত আমাদের শাড়িগুলো কিন্তু মোস্ট রিজনেবল প্রাইসের মধ্যে আমি আমারটা তো আমি আমার সাথে লাইক আমার এই লেহেঙ্গাটার সাথে আমি যদি হচ্ছে লেহেঙ্গা একটু পরে পরে যাচ্ছে বাট এটা খুবই খুবই কমফোর্টেবল দেখতেই পারছেন যদি আমি শুজ পরে নিয়েছি ওকে আচ্ছা কম প্রাইসের মধ্যে দেখাবো একটু ওয়েট করি সব রকম প্রাইস রেঞ্জের মধ্যে আমাদের রয়েছে একটু ওয়েট করলে সব পরে দেখতে পারবেন আর একটু আমার কাছে লাগছে একটু পাকিস্তানি টাইপের মধ্যে ওকে পাকিস্তানি আসলে নতুন পরেন হচ্ছে ফুল মিরর ওয়ার্কের মধ্যে সো এরকমভাবে কিন্তু আপনারা পড়তে পারেন এটা খুবই লাইক একটু লাইট কালারের মধ্যে হবে স্যার একদমই নিউট কালারের মধ্যে পড়তে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট হবে নেক্সট একটা শাড়ি দেখাবো এটা হচ্ছে আমাদের কি মসলিন নাকি মসলিনের
মিন্ট কালার মধ্যে ইয়েলো কালার পিঙ্ক কালার তার জন্য কিন্তু অনেক সুন্দর আছে। আপুর রেড কালার শাড়ি দেখা আছে, ঠিক আছে আপুর রেড কালার শাড়ি দেখাবো। এটা হচ্ছে আমাদের বিউটিফুল শাড়িটা, তার মধ্যে আবার কালার হবে। এটা হচ্ছে এরকম সুন্দর একটা পিঙ্ক কালার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, দুইটা কালার থাকছে এই শাড়িটার মধ্যে। এটার প্রাইস হবে 18,595 টাকা হবে এই শাড়িগুলোর প্রাইস। সেইটা যার পছন্দ হচ্ছে গাইস শুধু একটাও থাকবে না দেখতে। ওয়েডিং সিজন যেহেতু স্টার্ট হয়ে গিয়েছে, একটাও কিন্তু আমাদের বেশিক্ষণ স্টকে থাকবে না, তো অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা ইনবক্স করে ফেলতে পারি। আপু আপনার যে প্রাইস কত, সাইজ আপ টু কত করা যাবে? আমার সাইজ আপ টু কত করা যাবে? এইটা আপনারটা সাইজ আমরা 44-46 এরকম করে ফেলতে পারবো। আপু কম বাজেটের মধ্যে রেড ব্রাইডাল গাউন দেখাও প্লিজ। আচ্ছা ঠিক আছে আপু ট্রাই করছি। এরপর রেড শাড়ি যারা যারা দেখতে চাচ্ছিলেন তাদের জন্য একটা চলে এসেছে, এটা খুবই প্রিমিয়াম টাইপের কি ফ্যাব্রিক, অর্গানজা সিল্কের মতো। ওয়াও এটা খুবই গর্জিয়াস। ওকে এটা হচ্ছে আমাদের, একটু ক্লোজলি আমরা আপনাদের কাজটা দেখিয়ে দেব। এটা হচ্ছে কাটওয়ার্ক করা রয়েছে, এটা হচ্ছে পারফেক্ট হবে একটা টমেটো রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। অল ওভার সিকোয়েন্স রয়েছে, হালকা হচ্ছে বিটস রয়েছে। এটার ডিজাইনটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস, লিটারালি ডিজাইনটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে না ওরকম টাইপের কাজ করা। সবগুলোর সাথে মানে শাড়ির সাথে থাকে না, থাকে না কিছু এক দুই পিসের সাথে চলে আসে, যেটা না বলে একটু লাইক হচ্ছে আমাদের
সিম্পল একটা কালারের মধ্যে এটা হচ্ছে একটা প্যাস্টেল টোনের মধ্যে হবে এটা হচ্ছে আমি সুন্দর করে আগে নিয়ে নিই এটা ওয়াও এটা খুবই কর্শিয়াসলি কাজ করে একটু ক্লোজ আসবো আমরা শেষ করে দিচ্ছি আসলে সবাই সুস্থ আসেন ভালো আসেন আল্লাহ হাফেজ গুড নাইট আমাদের প্রাইস বলো 1,05,000 লাইভ শেষ করার সময় আচ্ছা আমাদের প্রাইস আসছে 1,05,000 কত টাকা ছিল আচ্ছা আমি দেখে বলি 1,05,000 টাকা একদম 1,05,000 টাকা হবে আমাদের প্রাইস এটা আপনার পছন্দ হবে ইনবক্স করে ফেলতে পারি আজকে লাইভ এখানে শেষ করে দিব আল্লাহ হাফেজ এন্ড গুড বাই